আমার বাড়ির কালো মেয়েকে পছন্দ করতে আপনাদের লজ্জা হয়, অথচ আপনার বাড়ির কালো মেয়ের সামনে হাত জোড় করতে গর্ববোধ অনুভূত হয়। আমার বাড়ির কালো মেয়েকে নিজের বাড়ি নিয়ে যেতে দ্বিধাবোধ হয়, কিন্তু অমাবস্যা রাতে গাঢ় অন্ধকারকে আপন করতে আনন্দ হয়। আমার বাড়ির কালো মেয়েকে নিজের ছেলের পাশে দেখতে অরুচিতে লাগে, অথচ নিজের মাথার চুল থেকে চোখের মণি কালো হলে সৌন্দর্য নিয়ে আধিক্ষেতা করতে নিজের মনে প্রশ্ন আসে না। আমার বাড়ির কালো মেয়েকে নিজের মেয়ের সমতুল্য মনে করতে একটু ভাবতে হয়, অথচ নিজের ছায়া কালো হলে তাকে সাথে নিয়ে কিভাবে এগিয়ে যেতে হয় তা ভাবতে একটুও দেরি হয় না। আমার বাড়ির কালো মেয়ের দিকে তাকাতে বিরক্ত বোধ হয়, অথচ নিজের পায়ের নিচে থাকা গাঢ় অন্ধকারের দিকে তাকাতে একটুও কষ্ট হয় না। আমার বাড়ির কালো মেয়েকে দেখতে আসতে অসুবিধা হয় না, কিন্তু তার বাড়ির দামি খাবার খেয়ে শেষে তাকে রিজেক্ট করতেও নিজের প্রতি করুণাও হয় না। কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো, তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ, কৃষ্ণ কলি আমি তারে বলি। ইন দ্য ওল্ড এজ ব্ল্যাক ওয়াজ নট কাউন্টেড ফেয়ার, অর ইফ ইট ওয়ার ইট বোর নট বিউটিজ নেম, বাট নাও ইজ ব্ল্যাক বিউটিজ সাকসেসিভ এয়ার, and beauty slandered with a bastard shame. For since each hand hath put on nature's power, fairing the foul with art's false borrowed face, sweet beauty hath no name, no holy bower, but is profaned, if not, lives in disgrace. ঘন মেঘে আধার হলো দেখি ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে, শ্যামামে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই, আকাশ পানে হানি যুগল গুরু শুনলে পারে মেঘের গুরু গুরু কালো, তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ, কৃষ্ণ কলি আমি তারে বলি। বাতাসিল হঠাৎ থে ধানে খেতে খেলিয়ে গেল ঢেউ, আলের ধারে দাঁড়িয়েছিলে একা, মাঠের মাঝে আর ছিল না কেউ,
আমার পানে দেখলে কি নাচে, আমি জানি আর জানে সে কালো, তা সে যতই কালো হো দেখেছি তার কালো হরিণ চোখ, কৃষ্ণ কলি আমি তারে বলি